হয়েছে। হুম, সস লাগিয়ে একটু। দেখো চিকেনটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু ঋতু বাড়িতে নেই, আমি একাই আছি, তাই কিভাবে কি বানাবো বুঝতে পারছি না। তো দেখো এখানে আমি বনলেস চিকেন নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, 300 400 300 আছে। তো দেখো বনলেস চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কেটেছি। তো কি বানাবো তোমরা সঙ্গে থেকো দেখো। দেখো আর সঙ্গে আমি এখানে নিয়ে নেবো ভিনিগার নিয়ে নেবো 2 ঢাকনা, মানে আমার চামচ নেই, যে ঢাকনায় করে নিচ্ছি, বুঝতে পারলো তো। আর এই যে ঢাকনায় করে সয়া সসও নিচ্ছি। বাড়িতে নিজে নিজে বানাচ্ছি, আজকে ঋতু নেই তাই কিছু মনে করো না, যেটুকু পারবো সেটুকু বানাবো। আর সঙ্গে নিয়ে নিলাম একটা ডিম ভেঙে, কাঁচা ডিমটা সে ভেঙে নিয়ে নিলাম। আর সাথে নেব এটা হচ্ছে বেসন 2 চামচ। আর আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমরা পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেখো। আর এদিকে গাজর কুচি, আর ছোট ছোট করে ক্যাপসিকাম কুচি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। বিটঘুটে টাইপের একটা রেসিপি হচ্ছে। যা কর্নফ্লাওয়ার দিতে গিয়ে দেখো 1 চামচ কর্নফ্লাওয়ার ফেলে দিয়েছি, কি অবস্থা বলো তো রেসিপি করতে গিয়ে না। তো কয়েক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। মানে বুঝতেই পারছো কি বানাবো, এবার একটু মেখে নেবো। আর কি কি দিতে ভুলে গেছি বলো তো, তোমরা অবশ্যই বুঝতে পারছো কি কি দিতে ভুলে গেছি। তো আমি না এরপরে না লঙ্কাটা দিতে ভুলে গেছি, দেখেছো লঙ্কাটা দেওয়ার কথা ছিল, কুচি লঙ্কা, সেটাও এখন দিলাম। আমার দ্বারা রেসিপি হয়? তোমরাই বলো। তো এবার মেখে নিচ্ছি। এইবারে একটা জিনিস ভুলে গেছি, আবার দেখছি ভুলে গেছি। হ্যাঁ, আর একটু কর্নফ্লাওয়ার লাগবে। তো আর একটু কর্নফ্লাওয়ার দিলাম, কারণ কম হয়ে গেছিলো। এরপরে না মেন জিনিস যেটা না দিলে না, এই যে নুনটা, নুন দিতে ভুলে গেছি, প্যাকেট থেকে নুন ছিঁড়ে নুনটা দিয়ে দিলাম। কি ধরনের বিদঘুটে টাইপের রেসিপি! আর দেখো আমার চারিপাশে কি হয়ে আছে একটা রেসিপি করতে গিয়ে। তো এ দেখো মাখিয়ে নিয়েছি। এবার তেল চাপিয়ে দিয়েছি কড়াইতে। এবার এগুলোকে ভেজে নেবো। তো এইগুলো হচ্ছে বিদঘুটে টাইপের চিকেন পকোড়া। এবারে এরকম চিকেন পকোড়া তোমরা খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর আমি নিজের ইচ্ছা মতো বানালাম, এগুলোকে কি নাম দেওয়া যায় তোমরাই বলো, ঠিক আছে? তো অবশ্যই তেলে ভেজে নেবো, আর তেলে ভেজে নিয়ে তোমাদেরকে খেয়ে জানাবো। তো হালকা আছে, লাল লাল করে আমি ভেজে নেবো। আর খুব সুন্দর হয়েছে খেতে, তো খেয়েও জানাবো। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। আর এরকম ভিডিও আমার নিজের এই জগা খিচুড়ি ধরনের রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আজকে আমি নিজে নিজেই বানাচ্ছি, ঋতু বাড়িতে নেই, তাই ভাবলাম নিজেই বানিয়ে খাই। ও গেছে একটু নবদ্বীপ। তো চলো সঙ্গে থেকো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আর দেখবো আদৌ কেমন টেস্ট হয়েছে খেতে, ঠিক আছে? আর তোমরা বাড়িতে বানিয়ে খেও। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখেই একদম জিভে জল চলে আসছে, ঠিক আছে? তাহলে চলো খাই, ঠিক আছে? সঙ্গে থেকো, কিন্তু কোথাও যাবে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কিন্তু ঋতু নেই, আমি দেখলে কেমন জগা খিচুড়ি করে বানালাম আজকে চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়াটায় কি নাম দেওয়া যায় তোমরা বলো, আমি ভাবলাম একটু নিজের মতন করে বানাই। তো বাড়িতে ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, এইসব দিয়ে লটখটো করে একটা চিকেন পকোড়া টাইপের বানিয়েছি। এবার তোমাদের রিভিউ দিয়ে জানাবো যে কেমন হয়েছে। আর খুব বড় বড় সাইজের, বুঝতে পারছো তো? আর দেখে না আমার জিভে জল চলে আসছে অলরেডি। তাহলে চলো খেয়ে জানাই তোমাদেরকে প্রত্যেকবারের মতন যে কেমন হয়েছে টেস্টটা, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথমে সস ছাড়া খাবার, প্রচণ্ড গরম কিন্তু এখনো অবধি, বুঝতে পারছো? তো দেখবো মচমচাটা কেমন হয়েছে। হুম, দারুণ মচমচ হয়েছে। টেস্টটা বলছি, দাঁড়াও। মারাত্মক টেস্ট বলছি, সত্যি করে বলছি, সত্যি ফাটাফাটি হয়েছে। সস লাগিয়ে একটু। চিকেনের পিসগুলো ছোট ছোট করে দেওয়া আছে, তো তো এক একটা পকোড়াতে মোটামুটি 3-4টে করে পিস আছে।
ক্যাপসিকাম আর গাজর দেওয়া তো দারুণ লাগছে। এটা পুরো গরম, একটু ভেঙে দেখায়। দেখো চিকেনটা, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। সস লাগিয়ে চিকেন। তোমরা একটু এর উপর চাট মশলা ছিটিয়ে নেবে। আমার বাড়িতে এখন চাট মশলা নেই, তাহলে আর একটু টেস্ট হতো। আচ্ছা চিকেনটা দেখো, বুঝেছো পুরো সেদ্ধ হয়ে গেছে। মারাত্মক খেতে লাগলো। তোমরা এরকম বিকেলে বানিয়ে খেও আর আমাকে জানিও সত্যি করে যে আদৌ টেস্ট লাগছে কিনা। তোমরা জানিও, আমি তো বললাম যে সত্যি মারাত্মক লাগছে, আর আমি নিজে ভেজেছি কিন্তু আজকে, নিজে বানিয়েছি পুরোটা, পুরো ক্রেডিটটাই কিন্তু আমার। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টস করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।